হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো বরাবরের মতো চলে এসেছি আজকে আরও একটি নতুন রেসিপি নিয়ে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। কমেন্টের মাধ্যমে জানাবেন আমার ভিডিওগুলি কেমন হয়েছে। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেন বিরিয়ানি। তো প্রথমে আমি প্যানের মধ্যে দিয়ে দিয়েছি এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ দিয়ে একটু ভেজে তারপর পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। তো আমার এটা যখন একটু ব্রাউনি কালার চলে আসবে তখন আমি এর মধ্যে সকল ধরনের মশলাগুলো অ্যাড করে দিব। তো আমি সামান্য পরিমাণে এখন পানি দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। তো আমি এখানে দিয়ে দিলাম 10-12টার মতো কাঁচামরিচ, আস্ত কাঁচামরিচ। আপনারা চাইলে মাঝখান থেকে ফেরেও দিতে পারেন। তো আমি এখানে দিয়ে দিলাম প্রথমে আদা রসুন পেস্ট, বাদাম বাটা, তার সাথে দিয়ে দিয়েছি জয়ফল, জয়ত্রী বাটা এবং গোলমরিচের বাটা। তো দিয়ে এখন আমি ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। তো এর মধ্যে এখন আমি দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। তো দিয়ে মশলাটা আমি ভালোভাবে কষাবো যাতে কাঁচা ফ্লেভারটা চলে যায়। তো এই পর্যায়ে আমি এখন মশলাটাকে একটু ভালো করে নাড়বো যাতে ফ্রাই প্যানে লেগে না যায়। তো আমি এর মধ্যে এখন দিয়ে দিলাম বিরিয়ানির মশলাটা। তো মশলাটা দিয়ে আমি আরও কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করব। তো আমার মশলাটা অনেকটাই কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব মাংসগুলিকে। তো মাংসগুলিকে আমি মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আরেকটু বড়ও করতে পারেন, চাইলে আরেকটু ছোটও করতে পারেন। তো আমি এখানে বড় একটি আলু ইউজ করেছি। তো আজকে আমি ভেজে দিইনি, আলুটা কাঁচাই দিয়ে দিয়েছি। তো দিয়ে এখন আমি ভালো করে এটাকে মশলার সাথে মাখিয়ে ভালো করে কষিয়ে নেব। তো দেখুন আমি কিন্তু পানি দেইনি, মুরগি থেকেই অনেকটা পানি উঠে চলে এসেছে। তো চিকেনটাকে আমি এখন ভালো করে কষিয়ে নেব সিদ্ধ হওয়ার জন্য, আবারও 10 মিনিটের জন্য ঢেকে দিব। তো দেখুন আমার চিকেনটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে, আলুটাও প্রায় হয়ে গিয়েছে। তো আমি এটাকে এখন অন্য চুলায় শিফট করে দিয়ে এখন আমি এই পাতিলের মধ্যে দিয়ে দিব কাঁচামরিচ এবং পেঁয়াজ কুচি। তো দিয়ে আমি এখানে ভালো করে নেড়ে চেড়ে নেব। ঝালটা যার যার স্বাদ অনুযায়ী দিবেন, কারণ যে যেরকম ঝাল খান। আমি একটু ঝাল খাই তাই একটু কাঁচামরিচের পরিমাণটা বেশি দিয়েছি। তো আমি আবার এই ফাঁকে ঢাকনা উঠিয়ে এখানে দিয়ে দিয়েছি আলু বুখারা। তো এখন আমি চালগুলি দিয়ে ভালো করে ভেজে নিব। তো চালটা আমি দিয়ে এখানে স্বাদ অনুযায়ী লবণ দিব এবং কিশমিশ দিব। কিশমিশ দিয়ে ভালো করে এটাকে ভেজে এর মধ্যে এখন মাংসগুলি আমি দিয়ে দিব। দিয়ে এখন মশলার সাথে চালের সাথে ভালো করে মিক্স করে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো পোলাও, বিরিয়ানি এবং খিচুড়ি ঝরঝরা হওয়াটা মানে অনেকটাই হচ্ছে পানির উপরেই নির্ভর করে। এটা পরিমাপ এবং পরিমাণ অনুযায়ী দিতে হবে। তো আমি এখানে 2 কাপ চাল নিয়েছি, যার জন্য আমি এখানে 4 কাপ পানি দেব। তো পানিটা দিয়ে আমি এখানে দুধ দিয়ে দিলাম। তো দুধটা দিয়ে আমি এখানে ভালো করে নেড়েচেড়ে এখন অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। যখন আমার বিরিয়ানিটা ফুটে উঠবে তখন আমি এটার ঢাকনা দিয়ে দিব 10 মিনিটের জন্য। তো দেখুন আমার বিরিয়ানিটা অনেকটাই ফুটে উঠেছে। তো আমি এখানে আরেকটু নাড়াচাড়া করে এটাকে আর কিছুক্ষণ দমে বসিয়ে দেব। তো এখন আমি এটাকে দমে বসিয়ে দিব। তো পানিটা প্রায় শুকিয়ে এসেছে। তো দেখুন আমার বিরিয়ানিটা অনেকটাই হয়ে গিয়েছে। তো আমি এখন একটু নাড়াচাড়া করে উপরেরটা নিচে দিব আর নিচের চালটা উপরে দিয়ে দিব। তো বিরিয়ানিটা আমার হয়ে গিয়েছে। এখন আমি উপর থেকে কিছুটা বেরেস্তা দিয়ে দিব। তো বেরেস্তাটা দেওয়ার পরে আমি আর নাড়াচাড়া করব না, কারণ আমার বিরিয়ানিটা সম্পূর্ণ তৈরি হয়ে গিয়েছে। তো আমি এখন পরিবেশন করে দেখাচ্ছি আপনাদের কেমন হয়েছে। তো দেখুন আমার বিরিয়ানিটা কতটা ঝরঝরা এবং কতটা সুস্বাদু হয়েছে। আসলে আপনারা ট্রাই না করলে বুঝতে পারবেন না। তো এই তো আমি বিরিয়ানির সাথে একটা লেবু আর দিয়ে দিব এখানে সালাদ। তো আমি কুচি করে কেটেছি, আপনারা চাইলে এখানে আস্ত সালাদও কাটতে পারেন চাক করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। তো বাসায় ট্রাই করে অবশ্যই আমাকে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে। তো আশা করি সবার কাছে ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।